هالو هالو شيك هالو সম্মানিত শ্রোতি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিশেষ অতিথি দূরদূরান্ত থেকে আগত নাট্যপ্রিয় ভাই ও বন্ধুগণ সবার প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করি যারা এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করেছে সেই আয়োজন কমিটিকে সালাম শ্রদ্ধা জ্ঞাপন করে ইউটিউবে যারা রয়েছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা রেখে আমাদের টিম ভাই বন্ধু নাট্য ক্লাব সখীপুর তাদের আমাদের কলাকৌশলীর যারা রয়েছে তাদের প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করে আজকের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি বন্দনা স্বরূপ আমাদের ভাষায় ছন্দে তালে লয়ে যদি কোনো ভুল বোয়া দেবে হয়ে যায় ছোট ভাই বন্ধু হিসেবে সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন ধন্যবাদ সবাইকে হ্যালো সাউনে যিনি আছেন তার প্রতি সালাম শ্রদ্ধা জ্ঞাপন করছি এই তো
Thank you.
পাখিরাজ আমি যে তোমাকে সারা বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজছি পাখিরাজ একটি বার এসে তোমার পাখিনীকে সারা দাও না পাখিরাজ ওগো পাখিনি তুমি কোথায় পাখিনি আমি এখানে পাখিরাজ আমি যে তোমার ডাক শুনতে পাচ্ছি পাখিনি কিন্তু তোমাকে তো দেখতে পাচ্ছি না পাখিনি তুমি কোথায় পাখিনি পাখিরাজ আমিও যে তোমাকে খুঁজে পাচ্ছি না এত দর্শকের ভিড়ে যে তোমাকে হারিয়ে ফেলেছি আরে ও বনের পাখি রে ডাকি রে তুমি তুমি এতক্ষণ কোথায় ছিলে পাখিরাজ হ্যালো পাখিনি আমি তো তোমাকে খুঁজতে খুঁজতে আমার মাউথপিসের ব্যাটারি গিয়েছিল ব্যাটারি আমি তোমাকে হাজার ভিড়ের মাঝে যে হারিয়ে ফেলেছিলাম পাখিনি তুমি জানো না তোমাকে যদি একটি মুহূর্ত আমি না দেখতে পাই পাখিনি তাহলে যে আমার প্রাণ আমার ভিতরে থাকে না পাখিনি তাই বুঝি পাখিনি আমি তোমাকে সেই কখন থেকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছি পাখিনি পাখিরাজ পাখিনি আমি তোমাকে একটি কথা বলি পাখিনি হঠাৎ তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন পাখিনি আমাকে খুলে বলবে খোদার জ্বালা খোদার জ্বালা হ্যাঁ এ কি বলছো পাখিনি তোমার বড্ড খোদা লেগেছে বড্ড তুমি যে এই সাত দিন গৃহে ছিলে না তাই এই সাত দিন
আমি কোনো আহারই করিনি তাই তুমি আমাকে এতটা ভালোবাসো তোমাকে ছেড়ে কোনোদিন আহার করেছিলাম ও গো পাখিরি এই কমলে বনের মাঝে কোথাও আহার পাও যায় না আমি জানি না তোমাকে কোথা থেকে আহার দিব বলো পাখিনি আমি জানি না তুমি যেখান থেকেই পারো আমাকে একটু আদার এনে দাও ঠিক আছে পাখিনি তুমি যখন এত করে বলছো আমি তোমার জন্য চেষ্টা করতে পারি একটু ধ্যান করে দেখি কোথাও আধার পাওয়া যায় কিনা পাখিনি পাখিরা আমি ধ্যান করে দেখলাম একটি জায়গায় মাত্র আধার পাওয়া যাবে কোথায় কিন্তু সেটা তো এখান থেকে অনেক দূর তুমি তো বড় ক্লান্ত তুমি তো আমার সাথে সাথে যেতে পারবে না তো পাখি তাহলে এখন কি হবে সেটা তো ভাবছি তোমার তো আবার আধারও খাওয়া লাগবে তাই না পাখিনি তুমি যদি আধার খেতে চাও তাহলে আমার সাথে সাথে ওই কমল বিলের মাঝে নাচতে নাচতে যেতে হবে নাচতে নাচতে হ্যাঁ আমি কিভাবে যাব আমি তো ব্লকটু ক্লান্ত ঠিক আছে পাখিনি তাহলে তোমার যাওয়ার দরকার নেই আধারের প্রয়োজন নেই শোনো না আমি যাব আমাকে নিয়ে চলো না তাহলে নাচতে নাচতে যাবে চেষ্টা করব ঠিক আছে ওরে কাঞ্চের পাখিনি আধারে এরো লাগি ও কি
পাখিনি পাখিরা তুমি আমার করছো কেন পাখিনি তুমি আমাকে কি আহার খাওয়ালে পাখিরা কেন পাখিনি এই আহার খেয়ে যে আমার সর্বঙ্গ চলে যাচ্ছে পাখিরা কি বলছো পাখিনি পাখিরা আমি যে আহারটা তোমাকে দিয়েছিলাম পাখিনি সে আহারটা যে অনেক ভালো ছিল পাখিরা পাখিনি আমি হয়তো আর বাজবো না পাখিরা না পাখিনি তুমি এমন কথা বলো না পাখিনি আমি যে তোমাকে ছাড়া কিছুতেই একা থাকতে পারবো না পাখিনি পাখিনি কি নয়া ধান খাইলাম গো আমি তুমি তো আমার সব তুমি তো আমার সাধনা তুমি সত্যি বলছো পাখিনি তুমি আমাকে এতটা ভালোবাসো সত্যি অনেক ভালোবাসি কতটা ভালোবাসো পাখিনি ভালোবাসা কখনো বোঝানো যায় না আমি জানি ভালোবাসা মনে দিয়ে মন আমি জানি প্রেমের টানে সেটা বুঝে নিতে হয় ভালোবাসা বোঝানো যায় আমি জানি তুমি আমাকে ভালোবাসো এরা তো জানে না তারা জানে না এই যে এখানে যারা বসে আছে আমি লোক দেখানো ভালোবাসা বিশ্বাস করি না ভালোবাসা
সেটা মনের ভিতরেই থাকে যার প্রতি যার ভালোবাসা সেটা সব সময় এমনি বহমান হয় তুমি বলবে না তাহলে আমি চলে যাব দাঁড়াও পাখিনি ঠিক আছে তুমি যখন এত করে বলছো তাহলে আমার ভালোবাসা তোমাকে বোঝাতেই হবে হ্যাঁ বোঝাতে হবে ঠিক আছে আজকালকার পাখিনীর কোনো ঠিক নেই আরেকজনকে রেখে আরেক পাখির সাথে উড়ে যায় তাহলে পাখিকে বোঝাতে হবে না হ্যাঁ ঠিক আছে প্রভুকে রা কি খিয়া সাক্ষী আচ্ছা আমি তোমায় ভালোবাসি কতটা জীবন যৌবন করব কতটা ভালোবাসি আচ্ছা বুঝতে পেরেছি শোনো না তুমি যে আধারটা খেয়েছিলে সেটা হচ্ছে আমাদের শিব ঠাকুরের আশিকের মণি আশিকের মণি এই আধারটা খেয়ে আমরা কিন্তু বড় ভুল করেছি এজন্যই তো তোমার এত ব্যথা অনুভব হয়েছিল তাই পাখিনি চলো না আমাদের সেই গরুর দেশে গিয়ে ক্ষমা চাই গরুর কাছে গিয়ে ক্ষমা ভিক্ষা চাইতে হবে বলতে হবে ওকে গরু আমরা না জেনে ভুল করেছি দয়া করে আমাদের কৃপা করো তাহলে তাহলে চলো চলো হাই গো চলো চলো